হাই মাসুদ, কেউ আপনাকে ফোন করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা কি নিজের নাম দিয়ে বা প্রিয়জনের নাম দিয়ে এরকম রিংটোন তৈরি করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। শুধু এরকম না, আপনি চাইলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে গান, গজল বা বিভিন্ন ধরনের মিউজিক ব্যবহার করতে পারেন। চলুন তাহলে শিখে আসি কিভাবে তৈরি করবেন। বন্ধুরা, রিংটোন তৈরি করার জন্য আপনারা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোমে গিয়ে সার্চ অপশনে লিখে দিবেন MTMR পার্টি। আমি যেমনি লিখে দিচ্ছি আপনারা ঠিক সেভাবেই লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি MTMR পার্টি। MTMR পার্টি লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এমন একটা পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন প্রথম ওয়েবসাইটটা, নামটা দেখে নিন। প্রথম ওয়েবসাইটটাই প্রবেশ করবেন। প্রবেশ করার পর এমন একটা পেজে নিয়ে আসবে। এখানে লেখা দেখতে পাচ্ছেন ইউর ল্যাঙ্গুয়েজ, মানে আপনার ভাষাটা সিলেক্ট করার কথা বলতেছে। এখানে টাচ করে বাংলা সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন 3 নম্বরে বাংলা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এখানে লেখা দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক, মানে আপনি কি রিংটোন দিয়ে, কি মিউজিক দিয়ে আপনি রিংটোনটা বানাতে চান ওইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক রিংটোন আছে। আমি আপনাদেরকে একটা বাজিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক রিংটোন আছে। আপনাদের যদি এগুলো পছন্দ না হয়, নিচে লেখা দেখতে পাচ্ছেন শো মোর রিংটোনস, এই লেখাটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে অনেক রিংটোন চলে আসবে। একটা না, শত শত রিংটোন, মিউজিক, গজল, গান সব চলে আসবে এখানে। এখান থেকে আপনি বাম দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এখানে টাচ করে আপনি চালু করে শুনতে পারবেন। ডান দিকে দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন আছে, যে মিউজিকটা দিয়ে আপনি বানাতে চান ওই মিউজিকটার প্লাস চিহ্নটার উপরে টাচ করে দিলে সিলেক্ট হয়ে যাবে। আমি আপনাদেরকে এই রিংটোনটা দিয়ে বানিয়ে দেখাবো। আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোনটি পিক আপ করুন, এই লেখাটার উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনাকে কি বলে ডাক দিবে এখানে ওইটা সিলেক্ট করে দিবেন। ফোনটি পিক আপ করুন, কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠছে, কোনটা আপনি সিলেক্ট করতে চান ওইটা সিলেক্ট করে দিবেন। আর যদি এগুলো আপনার পছন্দ না হয়, নিচে লেখা দেখতে পাচ্ছেন আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন, ওইটাই টাচ করে দিলে আপনার যা ইচ্ছা ওইটা লিখে দিতে পারবেন। আমি এটা সিলেক্ট করে দিচ্ছি, কেউ আপনাকে ফোন করছে। আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনার নামটা লিখে দিবেন। দেখতে পাচ্ছেন ইউর নেম, মানে আপনাকে কি বলে ডাক দিবে, কি নাম বলে ডাকবে ওইটা এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি হাই মাসুদ। হাই মাসুদ লিখে এখানে লেখা দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েটে টাচ করে দিবেন। আপনার নামটা লিখে ক্রিয়েটে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের রিংটোন কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা এটা চালু করে একটু শুনি। হাই মাসুদ, কেউ আপনাকে ফোন করছিল। দেখতে পাচ্ছেন আমাদের রিংটোন কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে ডাউনলোড করি, এখানে নিচে লেখা দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোডে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের রিংটোনটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমরা গ্যালারিতে গিয়ে দেখি আসলে ডাউনলোড হয়েছে কিনা, গ্যালারিতে চলে গেলাম। দেখতে পাচ্ছেন আমাদের রিংটোনটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি চালু করে আপনাদেরকে এখান থেকেও একটু শোনাই। হাই মাসুদ, কেউ আপনাকে ফোন করছে। এভাবেই খুব সহজেই আপনি আপনার নাম দিয়ে বা প্রিয়জনের নাম দিয়ে রিংটোন তৈরি করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা, ভিডিওটা থেকে যদি কিছু শিখতে পারেন বা জানতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে এবং এরকম শিক্ষণীয় আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।